হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এই অটাইমে মাছ ধরছে জেলেরা। অটাইমে বৃষ্টি হওয়ার ফলে বৃষ্টির জল জমে গেছে বিভিন্ন ক্যানেলে, এবং এই ক্যানেলে কিভাবে অটাইমে মাছ ধরছে আপনাদেরকে দেখাবো আজ। হ্যালো বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ক্যানেল। আমরা অনেক দূর থেকে এসেছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য কিভাবে মাছ ধরা হয়। এই যে বৃত্তি দেখছেন আপনারা, এতে মাছ পড়ে এবং জেলে এর থেকে মাছ সংগ্রহ করে। আপনাদেরকে নিয়ে যাব জেলে যেখানে আছে সেখানে। কিভাবে বৃত্তি তৈরি করে আপনারা দেখতেই পাচ্ছেন। নষ্ট হওয়া বৃত্তি সারানো হচ্ছে। কিভাবে বৃত্তি পাতে ওটা আপনারা দেখে নেন। অবশেষে বৃত্তি পাতা আমাদের কমপ্লিট হলো। ফ্রেন্ডস, 10 মিনিট অপেক্ষা করার পর কতটা মাছ পড়েছে আপনারা দেখে নিন। ফ্রেন্ডস, এই অসময়ে বেশি মাছ পড়েনি, তাই এই পরিমাণে আমাদের মাছ পড়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। মাত্র 10 মিনিটে, এখনো তো বাকি আছে অনেক রাত, অনেক সময়। মাছটা এখনো নড়াচড়া করছে আপনারা দেখতেই পাচ্ছেন।